আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমার চ্যানেলের নতুন আরেকটি কেকের রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর কেকটা কতটা পারফেক্ট এবং স্পঞ্জি হয়েছে সেটা ভিডিওটি দেখেই আশা করি বুঝতে পারছেন। আর আমি খুব শর্টকাট উপায়ে এই কেকটি তৈরি করে দেখিয়েছি, যাতে করে আপনাদের অনেক সুবিধা হয়। বিশেষ করে যারা নতুন আছেন, কেক তৈরি করতে ভয় পান, তারা এই রেসিপিটি অবশ্যই ফলো করবেন। আশা করছি আপনারা সফল হবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে এই স্পঞ্জি কেকটি তৈরি করা যায়। তো ভিউয়ার্স, কেকটা তৈরি করার জন্য একটা পাত্রের মধ্যে আমি প্রথমে 4টা ডিম ভেঙে নিচ্ছি। কেক তৈরির ক্ষেত্রে একটা বিষয় ইম্পর্টেন্স আছে, ডিমটা ব্যবহার করতে হলে অবশ্যই স্বাভাবিক তাপমাত্রার ডিম ব্যবহার করবেন। অর্থাৎ ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে 1 ঘন্টা আগে বের করে রাখবেন, না হলে কিন্তু কেকটা মোটেও ভালো হবে না। তো এখন আমি এই 4টা ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি 1.25 কাপ পরিমাণ চিনি। আপনারা যদি মিষ্টি কম খেতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণ সামান্য একটু কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ লবণ। এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি এটাকে বিট করতে থাকব, যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ গলে যেয়ে একটু সাদাটে ভাব আসে, অর্থাৎ একটা ফমি ফমি ভাব না আসে। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে সেক্ষেত্রে হ্যান্ড হুইস্ক কিংবা কাঁটা চামচও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে সময়টা হয়তো একটু বেশি লাগবে। তো প্রায় 3 মিনিটের মতো বিট করে নিয়েছি, এতেই কিন্তু আমার এই ডিমের অংশটা ফমি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1/2 কাপ পরিমাণ তেল। তো তেলটা দিয়ে আবারও একটু বিট করে নিচ্ছি, অর্থাৎ মিনিট খানেক আমি আর বিট করব। তারপর আমি এর মধ্যে দিয়ে নেব শুকনো উপকরণগুলো। তো যে শুকনো উপকরণগুলো ব্যবহার করব সেটা অবশ্যই চেলে দিতে হবে। এজন্য এই মিশ্রণের উপরে আমি একটা চালনি ব্যবহার করছি। তো চালনিটার মধ্যে আমি দিয়ে নিলাম 1 কাপ ময়দা আর 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে একটু ভালো করে চেলে নিচ্ছি। তো এভাবে যদি চেলে নেওয়া যায় তাহলে কিন্তু কেকটা অনেক স্পঞ্জি হয়। তো শুকনো উপকরণগুলোকে চেলে নিলাম। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে এই শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে দেব। এমনভাবে মেশাতে হবে যাতে করে কোথাও কোনো দলা বেঁধে না থাকে, অর্থাৎ একটা স্মুথ ব্যাটারে পরিণত হয়। তো দেখেন কত শর্টকাট উপায়ে কেক তৈরি করা যায়। অনেকে আছে যে সাদা অংশটা আলাদা করেন, কুসুমটা আলাদা করো, তারপর চিনিটা আস্তে আস্তে দাও। তো এত কিছু ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা খুব সহজেই এমন স্পঞ্জি কেক তৈরি করতে পারবেন। তো আমার মিশ্রণটা রেডি, আর মিশ্রণটা ঠিক এমন স্মুথ হবে। তো এই পর্যায়ে এখন আমি এর মধ্যে দিয়ে নেব 1 চা চামচ পরিমাণ এসেন্স। এখানে আমি লেমন এসেন্স ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো প্রকারের এসেন্স ব্যবহার করতে পারেন। তো এসেন্সটাকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। তো এখন আমি যে পাত্রে কেকটাকে বেক করব সেই পাত্রটা কিভাবে রেডি করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। তো কেকটা বেক করার জন্য আমি এই ধরনের একটা সিলভারের পাত্র নিয়েছি। তার মধ্যে আমি একটা নর্মাল সাদা কাগজ কেটে একটু তেল ব্রাশ করে দিয়েছি। তো এখন আমি এই পাত্রের মধ্যে এই মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। তো সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে দিলাম। এখন আমি এই বাটিটাকে একটু ট্যাপ করে নেব, এতে করে এর মধ্যে যদি কোনো বাবল ক্রিয়েট থাকে সেগুলো বের হয়ে যাবে। তো অবশ্যই এই কাজটা একটু করে নেবেন, না হলে কিন্তু দেখা যায় যে কেকের মধ্যে অনেকটা ফাঁকা ফাঁকা থাকে। এর কারণ হচ্ছে ভিতরে বাতাস ঢুকে। আর একটু সুন্দর দেখানোর জন্য আমি উপর দিয়ে কিছুটা বাদাম কুচি দিয়ে নিচ্ছি। তো এখন আমি কেকটাকে বেক করব। তো কেকটা আমি চুলাতে করব, এজন্য চুলায় একটা মোটা তলা বিশিষ্ট প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য একটু প্রিহিট করে নিয়েছি, অর্থাৎ একটু গরম করে নিয়েছি। তারপর এই কড়ার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন এই স্ট্যান্ডের উপর এই কেকের পাত্রটাকে বসিয়ে দিচ্ছি। আর এক্ষেত্রে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ কড়াইটা কিন্তু যথেষ্ট গরম। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছি। আর আপনাদের ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটাকে একটা কাগজ কিংবা যে কোনো কিছুর সাহায্যে বন্ধ করে দিবেন। তো এখন আমি এই কেকটাকে 40 থেকে 45 মিনিটের জন্য বেক করতে দেব। এই 40 থেকে 45 মিনিটের মধ্যেই আশা করি কেকটা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার কেকটা হতে সময় লেগেছে 45 মিনিটের মতো।
তো আমি একটা কাঠি ঢুকিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কেকটা হয়েছে কিনা বুঝবেন। ঠিক মাঝ বরাবর একটা কাঠি ঢুকিয়ে দেখবেন, যদি কাঠিটা স্মুথ আসে তাহলে বুঝবেন যে কেকটা হয়ে গেছে, আর যদি স্মুথ না আসে তাহলে আরও 5 থেকে 7 মিনিটের জন্য কেকটাকে সেম অবস্থায় ঢেকে বেক করে নেবেন। তো কেকটাকে এখন আমি নামিয়ে নিয়েছি। তো এখন হালকা একটু ঠান্ডা হয়েছে। এখন আমি চারপাশ থেকে একটা ছুরি দিয়ে এভাবে আলগা করে নিছি। এতে করে কেকটা খুব সহজেই উঠে আসবে। তো এখন এই কেকটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। অর্থাৎ এই কেকের পাত্রটাকে এভাবে একটু উপর করে ধরবেন, তাহলে দেখবেন যে কেকটা আপনা আপনি এটা উঠে আসছে। তো এখন আমি যে কাগজটা দিয়েছিলাম সেটা উঠিয়ে নিছি। তো কেকটা অনেক গরম অবস্থায় আছে, তো আস্তে আস্তে করে এই কাগজটাকে এভাবে উঠিয়ে নেব। তারপর আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, দেখলেনই তো কত সহজে হয়ে গেল স্পঞ্জি কেকটি। আর কেকটি দেখতে যতটা সুন্দর হয়েছে আর এটা খেতেও অনেক মজার ছিল। তো আপনারা একবারের জন্য বাসায় ট্রাই করবেন, আশা করছি অনেক ভালো লাগবে। তো কেকটাকে আমি একটু কেটে নিয়েছি, এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিছি যে এটা কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। তো দেখেন কেকটা কতটা স্পঞ্জি। তো আপনারা একবারের জন্য হলেও বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করছি আপনারা সফল হবেন। তো ভিউয়ার্স, আমার এই কেকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আল্লাহ